নমস্কার বন্ধুরা। শীতকালে আমাদের সর্দি কাশি, গলা ব্যথা, গলা খুসখুসের মতো ঠান্ডা লাগার বিভিন্ন সমস্যা লেগেই থাকে। আর তারই খুব সহজ ঘরোয়া সমাধান আজকে তোমাদের সাথে শেয়ার করব। মাকে দেখতাম ছোটোবেলা থেকে এই জিনিসটা বানিয়ে রেখে দিত, আর সকালে বা বিকালে যে কোনো এক সময় একটা মাত্র গুলি খেলেই কিন্তু সারা শীতকাল ধরে কোনো রকম ঠান্ডা লাগার সমস্যা থাকে না। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এইটা বানানোর জন্য প্রথমেই আমি শুকনো খোলার মধ্যে গোলমরিচ নিয়ে নিয়েছি 40টার মতো, 20টার মতো লবঙ্গ আর 10টার মতো এলাচের ভিতরের দানাটা বার করে নিয়েছি। 1 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিয়ে তারপর নিয়েছি দেখো তুলসী পাতা শুকনো মঞ্জুরি। যদি তুলসী পাতা শুকনো মঞ্জুরি পাও তাহলে অবশ্যই ব্যবহার করবে, আর যদি না পাও তাহলে এটা বাদ দিয়ে দেবে। তো তুলসী পাতা শুকনো মঞ্জুরিটা গ্যাস অফ করার পর এরকম নেড়ে চেড়ে দিতে হবে। আবারও বলছি, 1 মিনিট লবঙ্গ, গোলমরিচ আর এলাচের দানাটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাস অফ করে দেবে। তারপর তুলসী পাতা শুকনো মঞ্জুরিটা মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নিলাম। এবারে ছোট মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির সাথে আমি লবঙ্গ, গোলমরিচ আর এলাচের দানাটাকে গুঁড়ো করে নেব। এভাবে গুঁড়ো করলে গুঁড়ো করতেও সুবিধা হবে, কারণ মিক্সার জারটা ছোট রয়েছে আর অত অল্প উপকরণ গুঁড়ো করতে অসুবিধা হতে পারে, তাই চিনির সাথে গুঁড়ো করে নিলে খুব সহজেই একদম মিহি হয়ে গুঁড়ো হয়ে যাবে। আর দেখো একদম ফাইনভাবে গুঁড়ো হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে করে অবশ্যই তোমরা গুঁড়ো করে নিতে পারো। তারপরে দেখো এখানে নিয়েছি আমি আদা, এখানে 150 গ্রাম আদা নিয়েছি। একটু ফ্রেশ আদা নিতে চেষ্টা করবে। তো আদাগুলোকে অবশ্যই জল দিয়ে খুব ভালো করে প্রথমে ধুয়ে নেব। খোসা ছাড়ানোর আগেই কিন্তু আদাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পর কিন্তু আদাকে ধোয়া যাবে না। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আদার খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। তো আদার খোসা ছাড়িয়ে দেখো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার এই ছোটো ছোটো টুকরো করে নেওয়া আদাগুলোকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। মিক্সারের মধ্যে একদম মিহি একটা পেস্ট আমাকে করে নিতে হবে। এই আদার মধ্যে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। তো এরকম ফ্রেশ তুলসী পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, 1 মুঠো তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার এই আদা আর তুলসী পাতাটাকে মিক্সারের মধ্যে একদম মিহি পেস্ট আমি করে নিলাম। জলের ব্যবহার না করলেই ভালো হয়। যদি একান্ত জল দিতে হয় তাহলে 1 চামচ বা 2 চামচ পরিমাণ জল দেবে। আর দেখো একদম মিহি পেস্ট আমি হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো রকম দানা ভাব বা দলা ভাব যেন না থাকে। এবারে ওই পেস্ট করে নেওয়া আদাটাকে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে প্রথমে 1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। 1 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এবারে নিয়েছি আমি আখের গুড়। এখানে আমি 150 গ্রাম আদার জন্য 175 গ্রাম আখের গুড় নিয়েছি। 150 গ্রাম আদার জন্য 150 গ্রামও নিতে পারো, আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। খুব বেশি হলে 200 গ্রাম পর্যন্ত তোমরা নিতে পারবে। এবারে আদা বাটার সঙ্গে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রাখবে। লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় মিডিয়ামে করে দিতে পারো। মিডিয়ামে করলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর একভাবে নাড়তে চাড়তে হবে। তো মিডিয়াম ফ্লেমে রেখে যখন দেখবে অনেকটা ঘন হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। বিট লবণ যদি বাড়িতে না থাকে তাহলে নর্মাল লবণের ব্যবহার করবে। আমি 2 রকম লবণই দিলাম, তবে বিট লবণটা বেশি পরিমাণে দিয়েছি। এবারে মিক্সারের মধ্যে আগে থেকে আমি লবঙ্গ, গোলমরিচ, এলাচ, চিনির সঙ্গে যেটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা 2 চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার এটা অ্যাড করলে চলে আসবে। আর এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি, কারণ এটা ঘন হয়ে আসছে। যত ঘন হয়ে আসবে গ্যাসের ফ্লেমকে কিন্তু একদমই লোতে করে দিতে হবে। তো এইভাবে দেখো আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, একটা কালচে কালার এরকম চলে আসবে। আর দেখো কড়াই থেকে এরকম আস্তে আস্তে ছেড়ে ছেড়ে আসবে। যখন এরকম অনেকটা ঘন হয়ে আসবে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে। আর কিভাবে বুঝবে এটা রেডি হয়েছে, একটু চামচে করে এরকম তুলে নেবে। কিছুটা মিশ্রণ নেওয়ার পর যখন একটু ঠান্ডা হয়ে যাবে 2টো আঙুলের মধ্যে ঘুরিয়ে দেখবে, যদি দেখো শেপ দেওয়া যাচ্ছে গোল, তাহলেই বুঝবে এটা রেডি হয়ে গেছে। তো কড়াই থেকে নামিয়ে নিয়ে এবার মিশ্রণটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর থালার মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল বা ঘি লাগিয়ে নেবে, কারণ এটা ভীষণই চ্যাটচ্যাটে টাইপের হয়। তাই যদি থালার মধ্যে কোনো রকম ঘি বা তেল না লাগিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা লেগে লেগে যাবে। চামচ দিয়ে মিশ্রণটাকে একটু ছড়িয়ে নিয়েছি। গরম অবস্থাতেই কিন্তু শেপ দিতে হবে, তো অল্প অল্প করে অংশ নেব, ছোট ছোট করে এরকম গুলি বানিয়ে নেব। খুবই সহজ ব্যাপার, তবে আবারও বলছি গরম অবস্থাতেই কিন্তু এই শেপটা দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না।
তো এইভাবে করে দুটো হাতের সাহায্যে এরকম গোল করে ঘুরিয়ে নিতে পারো, একটা হাত দিয়েও করে নিতে পারো, যার যেভাবে খুশি বানিয়ে নেবে। তো এইভাবে করে আমি দেখো সব গুলিগুলো আমার বানানো হয়ে গেছে। একটা আর একটার গায়ে যাতে লেগে না যায় তার জন্য আগে থেকে মিক্সারের মধ্যে গুঁড়ো করে রাখা যে মিশ্রণটা, চিনি, গোলমরিচ, লবঙ্গ এবং এলাচের, সেটা আমি দিয়ে দিলাম আর চালনির মধ্যে চেলে নিলাম। এতে করে ফ্লেভারটাও ভালো আসবে আর দেখতেও কিন্তু সুন্দর হয়ে যাবে। যখন তোমরা সকালে হোক বা বিকালে একটা করে প্রত্যেক দিন খাবে, তখন একটু মধু মাখিয়ে যদি খাওয়া যায় তাতে করে কিন্তু আরও বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। যেভাবে দেখালাম এইভাবে বন্ধুরা এই গলি তৈরি করে কোনো কাঁচের পাত্রে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।